তুরস্কের ভূমিকম্পের কারণ কি? সোমবার ভোরে ৭ই ফেব্রুয়ারি ২০২৩ সিরিয়ার সীমান্তের কাছে দক্ষিণ পূর্ব তুরস্কে আঘাত হানা একটি বড় ধরনের ভূমিকম্পে হাজার হাজার মানুষ নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। তুরস্কের গাজিয়ান্টেপ শহরের কাছে ভূমিকম্পটি আঘাত হানার পর আরও বেশ কয়েকটি আফটারশক বা ভূমিকম্প পরবর্তী কম্পন অনুভূতি হয়েছে। এর মধ্যে একটি কম্পন ছিল মূল ভূমিকম্পের মতোই শক্তিশালী। পৃথিবীর ভূপৃষ্ঠ আলাদা বিট দিয়ে গঠিত, যাকে প্লেট বলা হয়, যা একে অপরের পাশাপাশি অবস্থান করে। এই প্লেটগুলি প্রায়শই নড়াচড়া করার চেষ্টা করে, কিন্তু পাশে থাকা অন্য আরেকটি প্লেটের সাথে ঘর্ষণের মাধ্যমে এই নড়াচড়া প্রতিরোধ করা হয়। তবে চাপ বেশি বেড়ে গেলে কখনো কখনো একটি প্লেট হঠাৎ করে ঝাঁকুনি দেয়, ভূপৃষ্ঠের উপরিভাগ সরে যায়। এবার অ্যারাবিয়ান প্লেটটি উত্তর দিকে সরে যায় এবং উত্তর দিকে সরে যাওয়া আনাতোলিয়ান প্লেটে গিয়ে ধাক্কা দেয়। প্লেটগুলোর এ ধরনের ঘর্ষণের কারণে অনেক ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এর কারণে 1822 সালের 13ই আগস্টের 7.4 মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল, যা সোমবার হয়ে যাওয়া ভূমিকম্পের তুলনায় বেশ কম। তা সত্ত্বেও 19 শতকের ভূমিকম্পের ফলে এলাকার শহরগুলির প্রচুর ক্ষতি হয়েছিল। শুধু আলেপ্পো শহরেই 7,000 মানুষ মারা গিয়েছিল। ক্ষতিকর আফটারশক প্রায় 1 বছর ধরে চলতে থাকে। বর্তমান ভূমিকম্পের পরে ইতোমধ্যেই বেশ কয়েকটি আফটারশক হয়েছে এবং বিজ্ঞানীরা মনে করছেন যে এটি এই অঞ্চলে এর আগে হওয়া ভূমিকম্পের মতোই হবে। কিভাবে ভূমিকম্প পরিমাপ করা হয়? মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল (MW) নামে ভূমিকম্প পরিমাপ করার একটি স্কেল আছে। এটি এর আগে ভূমিকম্প মাপার যন্ত্র হিসেবে পরিচিত রিক্টার স্কেলকে প্রতিস্থাপন করেছে। রিক্টার স্কেলকে এখন পুরানো এবং তেমন নির্ভুল নয় বলে বিবেচনা করা হয়। 7.8 মাত্রার ভূমিকম্প বেশ শক্তিশালী বলে ধরা হয় এবং এতে মারাত্মক ধরনের ক্ষতি সাধিত হয়, যেমনটি তুরস্কে এবার হয়েছে। 8 মাত্রার বেশি কোন ভূমিকম্প যে কোনো কিছুর ভয়াবহ ক্ষতি করতে পারে এবং এর কেন্দ্রে থাকা কমিউনিটিকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারে। এর চেয়ে বড় ভূমিকম্পগুলো কি? জাপানের উপকূলে 2011 সালে 9 মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল, যার কারণে সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এর কারণে সুনামি হয়েছিল এবং উপকূলের কাছে থাকা একটি পারমাণবিক কেন্দ্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটেছিল। সবচেয়ে বড় ভূমিকম্পটি রেকর্ড করা হয়েছে 1960 সালে চিলিতে। সেখানে 9.5 মাত্রার ভূমিকম্প হয়েছিল।